যাচ্ছ মহারাজ। অমলা, তুমি চেয়েছিলে না স্বর্ণ? এই নাও স্বর্ণ, দুই নয়ন ভরে দেখো, এই স্বর্ণের চেয়ে আমাদের কন্যা বেহুলা, আমাদের কন্যা বেহুলা এক ভরি কম হয়ে না। অমলা, তুমি কি বলছো মহারাজ? এই সামান্য স্বর্ণ হতে কেমন করে আমার মানে হলে যদি কম হয়ে বলো না। এই তুমি মিথ্য কথা বলছো মহারাজ, তুমি মিথ্য কথা বলছো। অমলা, আমিও তো বিশ্বাস করতে পারছিলাম না। মহারাজ, তুমি আমাদের বেহুলাকে ডেকে জিজ্ঞাসা করে দেখো। বেশ মহারাজ। দেখো অমলা, ওরে মা, ওরে বেহুলা, তুই কোথায় একটিবার আয় মা আয়। বেহুলাকে আর বলো না পিতা, বেহুলা রে বলো না পিতা। ওরে মা, আরো কি হয়েছে জানিস? কি হয়েছে পিতা? দিজবর দিয়ে গেছে পঞ্চকুড়ি লৌহের কলাই। ওই পঞ্চকুড়ি লৌহের কলাই কি হবে পিতা? এই পঞ্চকুড়ি লৌহের কলাই তুই যদি রন্ধন করতে পারিস তাহলে তারা পুত্র মধু করে নিয়ে যাবে সেই রাজ্যে, আর যদি না পারিস ওরে মা তোকে নিয়ে যাবে না সেই রাজ্যে। ওরে মা, আমি তো এই রাজ্যের রাজা, আমি কথা দিয়েছি তোকে বিবাহ দেব ওই রাজ্যে। পিতা গো, বেহুলা, কিন্তু পিতা তুমি একটি কথা বলতে পারো? তুমি তো সেই ছোট থেকে আমাকে মানুষের মতো মানুষ করেছো। আরে বেহুলা, কোনদিন বিশ্ব মাঝে এত বড় হয়েছে শুনি নাই। বেহুলা, পঞ্চগুলি লোহের কলাই কে ওরা ধনী করতে পারি? তাছাড়া আমি তো মানবী পিতা, আমি কেমন করে পারবো পঞ্চগুলি লোহের কলাই রাধনী করতে পিতা? তাই বলছি তুই অন্য আদেশ করে রত শিবে করিবে পালন, এই আদেশ তুমি আমাকে করতে পারো না পিতা। ওরে মা, ওরে মা, তুই সামান্য নারী নই রে মা। পিতা না, যে করে বারো মাসে বারো ব্রত, পুণ্যতীর্থ দেবকার্য করে অভিরাম,
সেই তো পারবে পঞ্চকুড়ি লোভের কলাই রন্ধন করতে। ওরে মা, তোর তোর মা যে সতী, তুইও সতী, সতী হয়ে কেন পারবি না এই পঞ্চকুড়ি লোভের কলাই রন্ধন করতে রে মা? বেশ তুই আমার মান সম্মান বল। আমি পঞ্চকুড়ি লোহের কলাই রন্ধন করব পিতা, শুধু যাওয়ারে বেলায় তোমার হতভাগিনী কন্যাকে প্রাণ ভরে করে আশীর্বাদ। বেহুলা, আমি যেন এই পঞ্চকুড়ি লোহের কলাই রন্ধনই করি। বেহুলা রে, এই সায় বংশের মুখ উজ্জ্বল করতে পারি পিতা। এছাড়া তোমার কাছে আমি আর কিছু চাই না পিতা। যাওয়ার বেলায় শুধু আমাকে এই আশীর্বাদ করে যাও পিতা। বেহুলা, ওরে মা, আমি তোকে কি আশীর্বাদ করব রে মা? আমি ওই ঈশ্বরের কাছে দুহাত তুলে কামনাও করি, ও গো ঈশ্বর, আমার বেহুলা যেন এই পঞ্চকুড়ি লৌহের গলায় রক্ষণ করে মান সম্মানটা রাখতে পারে। আমাকে ছেড়ে যাও না পিতা। ওরে বেহুলা, আসিনি মা। তুই যে মায়ের দাসী, দেবরাত্রি মায়ের চরণে পুষ্পাঞ্জলি জল খাসনি, পারবি না পারবি? আমাদের মান সম্মান তুই রক্ষা করে মা, তুই পারবি। আমার ভাগ্যে হতো এটাই ছিল গো জননী। বিষ্মা বিষ, আমি যদি 12 মাসে 12টি মত করে যদি সত্য হই গো মা, আমি যদি সত্যি সত্যি বার সতী কন্যা হয়ে থাকি গো মা, আমি লোহির কলে রন্ধনী করব। তুমি শুধু হাসতে করে যত্ন করে ধরে রাখো মা। আমি রাখবো মা। ওই অদূরে দেখা যায় সরোবর, ওই সরোবরের ঘাটে আমি একটা ডুবতে আসি মা। আমি আসছি মা, আমি আসছি মা। তুই আয় বিহুলা, আমি আসছি মা। বিহুলা, আমার সরোবরে মাগো সানি করিতে যা।
করিতে দিবস রজনী উদিত হলো জাহ্নবীর ওই ঘাটে সান করিতে আসে বেহুলা সান করিতে আসে বেহুলা ওই না সরোবর গো ওই না সরোবর দেবী মা মোহনষা অন্তরে যা নিল ব্রাহ্মণী রূপ ধরে মায় আমার ব্রাহ্মণী রূপ ধরে মায় আমার সরোবহরে গেল গো সরোবহরে গেল আর দিবস রজনী উদিত হলো জাহ্নবীর ওই ঘাটে স্নান করিতে আসে বেহুলা স্নান করিতে আসে বেহুলা ওই না সরোবর গো ওই না সরোবর মায়ের কথা মতন যাবো সেই সরোবরের ঘাটে ওরে যমুনা কেন আজ আমার সঙ্গে করিস ছলনা কোথায় গেলে পাবো বল আমার মনের মানুষের ঠিকানা শুধু একটিবার বল যমুনা একটিবার বলে যমুনা একটিবার বলে যমুনা ও লীলি যমুনা ভাসিয়ে দিলা যত হাসি কান্না আমার যত হাসি কান্না আমার যত হাসি কান্না আমার যত হাসি কান্না বসে আছো মা গো। এ মা আমি এক বৃদ্ধা ব্রাহ্মণী রে মা,
তুমি একটু সরে বসো না মা আমি তো সরতে পারবো না কেন বুড়ি মা পড়ছে না গায়ে পায়ে ভীষণ ব্যথা তাহলে আমি তোমাকে ধরি সরিয়ে দেব তুই আমার ছিস না মা কেন বুড়ি মা আমার গায়ে যে কুষ্ঠ ব্যাধি হয়েছে ছেলে বুড়ি মা এটা হলো আমার পিতার ঘাট তাই বলছি তুমি একটু সরে বসো বুড়ি মা দেখো মা তোমার পিতার ঘাট আর জারি ঘাট আমি সরতে পারবো ও তুমি যদি না সরে বসো আমি কি করব জানো কি করবে তোমার কোনো কথাই শুনবো না এই মুহূর্তে ঝাঁপ দি জলে বললা অতি কেন এলি সরোবরে আনবে ফুলা সুন্দর অতি কেন এলি সরোবরে পেপে ফুলা সুন্দর ও তোর পায়ের জন্ম जानो
জোড়া সিঁদুর আর এক জোড়া শাখা মা ওগুলো দখল করে রেখে দাও কেন মা তোমার বিবাহ কাছে লাগবে আর একটু বার ডুব দাও বেহুলা বেশ বেশ তোমার কথা মতো এই সরোবরের ঘাটে আর একটি ডুব দেবো মা আর জয় মা মনেশা বলে ডুবি দিলাম জলে গো মনেশা বলে ডুবি দিলাম জলে গো তবে পদে পতি যেন থাকে রে মা তবে পদে পতি যেন থাকে রে মা জয় মা মনেশা বলে ডুবি দিলাম জলে জয় মা মনেশা বলে ডুবি দিলাম জয় মা মনেশা বলে घटक বিজবন संगे লোহির পালাই সেই লোহের কলা রন্ধন করিবা তরে গো জননী আমি এই সরোবরের ঘাটে স্নান করতে এসেছিলাম মা তুমি বলতে পারো মা আমি তো লোহের কলা রন্ধন করতে পারবো না কেন পারবি না তেমন করি মা সত্যি তাহলে শোন বেহুলা ওই পালের বাড়ি হতে কাঁচা হাড়ি কাঁচা সাড়ে আড়াই হেলা উলুর বানাল মাকু সঙ্গে তিনটে ধনী দিয়ে রন্ধন করতে বসবি লোহ মালাই তো সিদ্ধ হয়ে যাবে বেশ মা বেশ তাই যদি হই সত্যি অদুম কন্যাকে যাবার সময় প্রাণ ভরে আশীর্বাদ করো মা আমি যেন লোহের কলা রন্ধন করি এই সাই বংশের মুখ উজ্জ্বল করতে পারি মা যাওয়ার বেলায় শুধু আমাকে আশীর্বাদ করে যাও মা আশীর্বাদ করি তোর মনে বাসনা পুরি না হো পুরি না হো পুরি না হো আমাকে তুমি ছেড়ে দেবো না মা আশীর্বাদ করে যাও না মা মা গো মা चोले छोलिते तासीरो छोलिते